সুযোগ দিতে চাই জটিলাকে। তাকিয়ে দেখো জটিলা, এই সেই মহা অমৃত জল যা তুমি একদিন ধ্বংস করেছিলে, আর প্রতিবার আমাকে বাধা দিয়েছিলে মহা অমৃত জল সৃষ্টি করতে। বারবার আমায় বিপদে ফেলেছিলে, এমনকি আমাকে হত্যা করারও চেষ্টা করেছিলে। কিন্তু তুমি পারোনি। এখন তোমার চোখের সামনে মহা অমৃত জল আছে। কি করতে চাও এটা দিয়ে তুমি? আমার ওপর আক্রোশে তুমি আবার এই জলকে ধ্বংস করে দিতে চাও, তাই না? নাও, তোমার চোখের সামনেই আছে। দিদি, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুই কি করছিস এটা? রূপ, এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস। তুই জটিলাকে কেন আগে সুযোগ দিচ্ছিস? মহা অমৃত জল হাতে পেলে ও যে কি সর্বনাশ করতে পারে তোর কি কোনো ধারণা নেই? রাজকুমারী, দয়া করে থেমে যাও। তুমি জটিলাকে বাঁচিয়েছো তোমার কথা রাখার জন্য। হার করো না এই ভুল। জগতের ক্ষতি করো না রাজকুমারী। আমি একটা শেষ সুযোগ দিতে চাই জটিলাকে, শেষ সুযোগ। তুমি যদি মহা অমৃত জল ধ্বংস করতে পারো জটিলা, তাহলে এই মুহূর্ত থেকে তোমার ক্ষমতা সব থেকে বেশি হবে। তুমি সর্বশক্তিমান হবে। এ জগতের সবাই তোমার কাছে মাথা নত করবে, আমিও তোমার কাছে মাথা নত করব। এতদিন তুমি যা চেয়েছিলে তাই হবে। তুমি অমর হয়ে যাবে জটিলা। কিন্তু তুমি যদি অমৃত জল ধ্বংস করতে ব্যর্থ হও, তাহলে ভাববে এটাই তোমার কাছে অন্তিম সুযোগ ছিল। এরপর আমি যা তোমাকে বলবো তোমাকে তাই করতে হবে। অমৃত জল, অমৃত জল। এটাকে তো আমি ধ্বংস করবই। একে আমি রেখে দেবো না। এ যতক্ষণ আমার চোখের সামনে থাকবে ততক্ষণ আমার মনে হবে আমি হেরে গেছি, আমি আমার জীবনের কাছে হেরে গেছি। তুমি হারিয়েছ আমায়, যেটা কোনোদিনও সম্ভব নয়। জটিলা হারতে পারে না। না, আমি এটা কিছুতেই মানতে পারবো না রূপমতি। মহা অমৃত জল যতক্ষণ থাকবে ততক্ষণ আমার মনে হবে আমি প্রত্যেকটা মুহূর্তে এই পৃথিবীর কাছে হেরে গেছি। তাই এই মহামৃত জল আমি ধ্বংস করবই।